ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। নতুন ভিডিও বলতে আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা তো বুঝতে পেরেছো আমার থাম্বনেল দেখে। আর আজকে এই যে আমি নাকি যে জনসন জনসন ওয়ার্ডস মানে বলতে এই যে এয়ার এয়ারবাডসটা দিয়ে আমি নাকে দিয়ে নাকে সুড়সুড়ি দিয়ে আমি হাঁচি দেবো। আর কথা জড়িয়ে যাচ্ছে জানো তো, রাতে ভিডিওটা করছি, ঘুম চোখে এসে গেছে, ঘুম পেয়ে গেছে চোখে। আর এইটা একটা কাগজ নিয়ে নিয়েছি। এটা মানে কাগজটা ভালো করে পাকিয়ে নিয়েছি, এই দুটোই নিয়েছি। আর রুমাল নিয়ে নিয়েছি সাথে, যদি সর্দি টর্দি বেরিয়ে টেরিয়ে যায়। এমনিতে আমার ঠান্ডা লেগেছে, কিন্তু আমার হাঁচি হবে কিনা আমি বলতে পারছি না। আর হাঁচি একেবারেই কম হয়। আমি জানি না ভিডিওটা পারবো কিনা, দেখি পারি কিনা, চেষ্টা করি। একটা চ্যালেঞ্জটা তো করেই একবার, এই চ্যালেঞ্জ আমি কখনো আগে করিনি। অনেক বন্ধুরা আমার করেছে, কিন্তু আমি করিনি। ভাবলাম যে আমিও একটা ট্রাই করে দেখি কীরকম মানে হয়। তাহলে চলো স্টার্ট করা যাক। প্রথমে এই কাগজটা দিয়ে করছি। ফার্স্টে কাগজটা বাকিয়ে নিয়েছি ভালো করে, দেখি পারবো কিনা। আমার একদম হয় না তো, তোমরা আবার করো না, আমার সর্দি টর্দি বেরিয়ে যায় যদি, আবার কী হবে। লজ্জার ব্যাপার, একাতে তো ঠান্ডা লেগেছে, আমার নাকে ঠান্ডা। দেখি। জয় মা, জয় মা। বাবা, উফ, খুব কঠিন বাবা। উফ, খুব ভিজে গেছে, ছিঁড়ে যাচ্ছে, কি অবস্থা। একটা তো অন্তত হচ্ছি। দেখি এই নাকে ট্রাই করি। উফ, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, হবে না মনে হচ্ছে আমার। সবার হয় কি করে এত হচ্ছি? আমার তো হচ্ছেই না, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তবু হচ্ছে না, একটাও হচ্ছে না। হ্যাঁ ভগবান, এটা নাকে ঢুকিয়ে রেখে দিই। এ দেখো, হচ্ছে না। নাকে ঢুকিয়ে রেখে দিলে যদি একটু হয়। দেখো তো বন্ধুরা, আমার কেমন লাগছে।
করবো বলো? এবার এটা নিয়ে একটু ট্রাই করি। ওর তো হচ্ছে না ভিজে একাকার হয়ে গেছে। ভগবান কি অবস্থা, আমি তো মানুষের পাশে পড়ছি না, আমি ভূত পেতনি। ভূতের অভিনয় করে আমিও ভূত হয়ে গেছি। মানুষ নেই আমি আর, মানুষের মতো স্বাভাবিক না, আমি অস্বাভাবিক হয়ে গেছি। মা গো, এত গোতাগতি করছি তাও হচ্ছে না। কত গোতাচ্ছি গো, একটু অন্তত হ। আহ, কি হবে বলতো আমার অবস্থা? এ কি, আমি মানুষ? আমার নিজের সন্দেহ হচ্ছে আমি কি মানুষ, অন্য কিছু ভগবান জানে। হায় রে, কি জানি আমার ঠান্ডা লেগেছে বলে তার জন্য কি হচ্ছে না কে জানে, নাক দিয়ে সব জল বেরিয়ে যাচ্ছে তার জন্য কিনা। তাহলে আর কি করি বলো তো? না, কিচ্ছু করার নেই, আমার এর আগে ঢুকিয়ে রেখে দিই। ফোঁস দিচ্ছি, দেখো তো কিরম লাগছে। ভালো লাগছে। কিরম লাগছে, আমার দ্বারা হবে না, আমার হবে না গো, আমি হেরে গেলাম, আমি হেরে ভূত গো, হারা হেরে গেছি আমার। নাক দিয়ে জল বেরিয়ে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আমার দ্বারা এসব হবে না। চ্যালেঞ্জ একটা করতে চাইলাম, তাও গোহারা হেরে গেছি, কি করি বলো তো? আমার দ্বারা কি কিছুই হবে না, আমি মানুষের পর্যায়ে পড়ছি না, ভগবানই জানে ভূত পেতনির পর্যায়ে পড়ছি। উফ, তোমরা সব সাবধানে থেকো আমার কাছ থেকে। উফ, এত ট্রাই করলাম নাক দিতে, মানে কি জানি মনে হয় আমার ঠান্ডা লেগেছে তার জন্য হচ্ছে না নাকি কে জানে। এমনিতে আমার হাঁচি হয় না, কিন্তু তবু সবাইকে তো দেখি বেশ ভালোই চ্যালেঞ্জটা, মানে ভালোই অ্যাকসেপ্ট করে, মানে ভালোই করে। কেউ তো আমার মতন একটাও হাঁচি হয় না, এরকম তো কাউকে আমি দেখিনি। কী করবো বন্ধুরা বলো, অনেক ট্রাই করলাম, আর একবার লাস্ট ট্রাই করছি, দেখি হয় নাকি, কাগজটা দিয়ে এবার করছি দেখি। জয় মা, জয় মা। ওরে বাবা, অসম্ভব, হবে না, আমার দ্বারা হবে না, হবে না গো। যাই হোক, হেরে গেলাম, আমি আর কিছু করার নেই। আর তোমরা যদি দেখো আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্ট কিন্তু করতে কিন্তু একদম ভুলবে না। কমেন্ট কিন্তু তোমাদের কমেন্ট করলে মনটা আরও বেশি ভালো লাগে, তাই না বলো? যাই হোক, এখনকার মতন ভিডিওটা এখানে এন্ড করছে, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। তাহলে এখনকার মতন বাই বাই।